ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীরাম, জয় হনুমান। ভক্তবৃন্দ, আজকের পর্বে যে মন্ত্র পাঠ করতে চলেছি, এই মন্ত্রটি নিত্য যদি কোনো ব্যক্তি ভক্তির সহকারে পাঠ অথবা শ্রবণ করে, তার জীবনের সকল কার্য সিদ্ধি লাভ হয়, সকল ভয় বিপদাপদ, সকল শত্রু রোগ ব্যাধি দূরে চলে যায় স্বয়ং হনুমানজির আশীর্বাদে। ভক্তবৃন্দ, নিজের গৃহের প্রবেশ দ্বারে অবশ্যই হনুমানজির একটি ছবি বা মূর্তি অবশ্যই রাখুন এবং মঙ্গলবার হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করুন। ভক্তবৃন্দ, আজকের পর্বে পাঠ করতে চলেছি হনুমান চল্লিশা। ভক্তবৃন্দ, যা শুধুমাত্র পাঠ বা শ্রবণেই হনুমানজির কৃপায় সকল বিপদাপদ দূর হয়ে যায়। যে ব্যক্তি 100 বার এই হনুমান চল্লিশা পাঠ বা শ্রবণ করেন, তার জীবনের সকল কার্য সিদ্ধি লাভ হয়, সকল বিপদাপদ রোগ ব্যাধি দূরে চলে যায় হনুমানজির কৃপায়। ভক্তবৃন্দ, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পাঠে। ভক্তগণ, ভক্তি সহকারে শ্রবণ করুন হনুমান চল্লিশা। শ্রী গুরু চরণ পদ্ম সরি মনে মনে, কোটি কোটি প্রণমিনু তাহার চরণে। শ্রীরামের চরণ পদ্ম করিয়া শরণ, চতুর্বর্গ ফল যাহে লোভী অনুক্ষণ। বুদ্ধিহীন জনে ওহে পবন কুমার, ঘুচাও মনের যত ক্লেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণের সাগর, জয় হে কপীশ প্রভু কৃপার সাগর। শ্রীরামের দূত অতুলিত বল ধাম, অঞ্জনার পুত্র পবন সুত নাম। মহাবীর বজরঙ্গবলী তুমি হনুমান, কুমতি নাশিয়া করো সুমতি প্রদান। কাঞ্চন বরণ তব তুমি হে সুবেশ, কর্ণেতে কুণ্ডল শোভেতে কুঞ্চিত কেশ। হাতে বজ্র তব আর ধ্বজা বিরাজে, সুন্দর গদাটি কাঁধে তোমারও যে সাজে। অপরূপ বাহু তব পবন নন্দন, মহাতেজ প্রতাপ জগত বন্দন। বিদ্যাবান গুণবান তুমি হে চতুর, শ্রীরামচন্দ্রের কার্যে তুমি হে আতুর। সর্বদা রামের আজ্ঞা করিতে পালন, হৃদে রাখো সদা রাম সীতা ও লক্ষণ। মুখ্যরূপ ধরে তুমি লঙ্কা প্রবেশিলে, ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ কইলে। ভীম রূপ ধরি তুমি অসুর সংহার, শ্রীরামচন্দ্রের তুমি সর্বকার্য কর। সঞ্জীবনী আনি তুমি বাঁচালে লক্ষণ, রঘুবীর হন তাতে আনন্দিত মন। রঘুনাথ দিলা তোমা আলিঙ্গন দান, কহিলেন তুমি ভাই ভরত সমান। সহস্র বদন তব গাবে যশ খ্যাতি, এই বলি
সনকাদি ব্রহ্মাদি যতেক দেবগণ, নারদ শারদ আদি দেব ঋষিগণ, যম ও কুবের আদি দিকপালগণে, কবি ও কবিত যত আছে ত্রিভুবনে। সুগ্রীবের উপকার তুমি যে করিলে, রাম সহ মিলাইয়া রাজপদ দিলে। তোমারও মন্ত্রণা সব বিভীষণ মানিল, লঙ্কেশ্বর ভয়ে সবে কম্পমান ছিল। সহস্র যোজন ঊর্ধ্বে সূর্যদেব দেখে, সুমধুর ফল বলি ধাইলে গ্রাসিতে। জয় রাম বলি তুমি অসীম সাগর, পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর। দুর্গম যতেক কাজ আছে ত্রিভুবনে, সুগম করিলে তুমি সব রাম গানে। চিরদারি আছো তুমি শ্রীরামের দ্বারে, তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিতে নারে। শরণ লইনু প্রভু আমি যে তোমারি, তুমি রক্ষক মোর আর কার ডোরি। নিজ তেজ নিজে তুমি করো সম্বরণ, তোমার হুঙ্কারে দেখো কাঁপে ত্রিভুবন। ভূত পেত পিশাচ কাছে আসিতে না পারে, মহাবীর তব নাম যেই জন সরে। রোগ নাশ করো আর সর্বপীড়া হরো, মহাবীর নাম যেবা সরে নিরন্তর। সংকটেতে হনুমান উদ্ধার করিতে, তাহার চরণে যেবা মন প্রাণ দিবে। সর্বোপরি রামচন্দ্র তপস্বী ও রাজা, শ্রীরামের অরিগণে তুমি দিলে সাজা। তোমার চরণে যেবা মন প্রাণ দিবে, এই জীবনে সেই জন সদা সুখ পাবে। প্রবল প্রতাপ তব হে বায়ু নন্দন, চারি যুগ উজ্জ্বল রহিবে এ ত্রিভুবন। সাধু সন্ন্যাসীর রক্ষা করো মতিমান, শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান। অষ্ট সিদ্ধি নব সিদ্ধি যাহা কিছু রয়, সকলই সিদ্ধ হয় তোমার কৃপায়। রাম রামায়ণ আছে তব নিকটেতে, শ্রীরামের দাস হয়ে রয়েছ সদাই। তোমার ভজন কইলে রামকে পাইবে, জনমে জনমে তার দুঃখ ঘুচে যাবে। অন্তকালে পাবে সেই রামের চরণ, এই সার কথা সব শুনো ভক্তগণ। সব ছাড়ি বলো সবে জয় হনুমান, হনুমন্ত সর্বসুখ করিবে প্রদান। সর্ব দুঃখ দূরে যাবে, সংকট কাটিবে, যেই জন হনুমন্তে শরণ করিবে। জয় জয়
জয় জয় হনুমান গোসাই, তব কৃপা ভিন্ন আর কোনো গতি নাই। যেই জন শতবার ইহা পাঠ করে, সকল অশান্তি তার চলে যায় দূরে। হনুমান চল্লিশা যে করেন পঠন, সর্ব কাজে সিদ্ধি লাভ করে সেই জন। তুলসী দাস সর্বদাই শ্রীহরির দাস, মনের মন্দিরে প্রভু করু সদাবাস। পবন নন্দন সংকট হর মঙ্গল মূরতি রূপ, শ্রীরাম লক্ষণ জানকী রঞ্জন তুমি হৃদয়ের ভূপ। পবন নন্দন প্রবল বিক্রম রাম অনুগত অতি, চল্লিশা হেথায় সমাপন হয়, পদে থাকে যেন মতি, পদে থাকে যেন মতি, পদে থাকে যেন মতি।